Hey yo, what's up guys? It's Mr. Tanvir Chowdhury to my new moto vlog নিয়ে আসলাম তোমাদের জন্য আরো একটি অসাম ভিডিও। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো আজকে আমরা কোন ধরনের ভিডিও করতে চলেছি। তো গাইস সকাল সকাল বেরিয়ে পড়েছি ভিডিও করতে, দেখি এই ভিডিওটা কতদূর করতে পারি এবং কেমন হয়। চলো আজকে যাওয়া যাক ফকিরপাড়া টু জামজামি, দেখা যাক কেমন দেখাতে পারি কিনা। তো এটা আমার ফার্স্ট মোটো ব্লগ, তো দেখো এবং এনজয় করো, কেমন হয় সেটাও জানিও। চলে এসেছি রসুনপুর মোড়, কিছুক্ষণের মধ্যে জামজামি বাজারে পৌঁছে যাব এবং জামজামি বাজারের দৃশ্যটা দেখো এবং উপভোগ করো এটা। তো গাইজ আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, দেখো এবং এনজয় করো এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য কমেন্ট বক্সে জানিয়ে যেও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আবারও ভিডিও দেবো, সমস্যা না। তো গাইজ পরবর্তী ভিডিওটা হবে যমুনার মাঠ টু আলমডাঙ্গা। আর গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন পরবর্তী নতুন ভিডিও আপডেট পেতে। নতুন ভিডিওর আপডেট পেতে এই যে RS তানভীর চৌধুরী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো আমরা জামজামি বাজারে পৌঁছে গিয়েছি, ব্রিজটা পার হলে জামজামি বাজার। তো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি জামজামি বাজার। তো যদিও এটা নিজের এলাকায় ব্লগ করার মজাটাই আলাদা আছো। আর বেশি কথা না বাড়িয়ে তো ভিডিওটা দেখেন এবং এনজয় করেন এবং কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে পাশে থাকুন।